আপনি যতই কিছুই ভেবে রাখেন না কেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য যা পরিকল্পনা করে রেখেছেন হয়তো তাই আপনার জন্য কল্যাণকর, তাই হয়তো আপনার জন্য হবে। হয়তো আপনি আজকে যা ভেবেছেন কালকে তা পরিবর্তনও হয়ে যেতে পারে, কারণ যা আপনার জন্য কল্যাণকর নয় তা কখনোই হবে না। আর যা আপনার জন্য আল্লাহ তাআলা লিখে রেখেছেন তা কেউ ঠেকাতে পারবে না। তাই বলছি, মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখেন। অল্পতে ভেঙে গেলে চলবে না, কারণ এই জীবনের বন্ধু আপনি অল্প কিছু দিনের।